আসসালামু আলাইকুম। টেকডেনের দ্বিতীয় শোরুমের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু গ্যাজেট আইটেম নিয়ে কথা বলবো যে আমাদের টেকডেনের দ্বিতীয় শোরুমে কি কি গ্যাজেট আইটেম আছে। তো আমার পিছনে আপনারা কিন্তু অনেক কিছু কেবল দেখতে পারতেছেন এবং অ্যাডাপ্টার আছে কিছু, আবার 4K টিভি আছে এবং কি কি আমাদের টেকডেনের দ্বিতীয় শোরুমে এই কালেকশনগুলো আছে আমি আপনাদেরকে একে একে সব এই ভিডিওতে দেখিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি রিয়েলমির অ্যাডাপ্টার, এটা হচ্ছে 80 ওয়াটের অ্যাডাপ্টার আর এটার প্রাইস হচ্ছে 3200। এটা কিন্তু অরিজিনালি অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন 1 বছরের, আর এটা হচ্ছে 80 ওয়াট, প্রাইস হচ্ছে 3200 টাকা। তারপরে ডান পাশে আরও একটি আছে, এটা হচ্ছে 65 ওয়াট, প্রাইস হচ্ছে 2700 টাকা। তারপরে এখানে আরও একটি 65 ওয়াট আছে, এটারও প্রাইস 2700 টাকায় 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে আরও একটা আছে 1150 টাকা, এটা হচ্ছে 18 ওয়াটের অ্যাডাপ্টার। আপনি কিন্তু রিয়েলমির যে কোনো অ্যাডাপ্টার ক্রয় করলে আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে www.techdenbd.com, সেইখান থেকে কিন্তু সবগুলা দেখে নিতে পারবেন আমাদের কাছে কি কি অ্যাডাপ্টার আছে। তারপরে নিচে যদি আমরা দেখি একটু, এখানে কিন্তু অরিজিনালি বয়া আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে বয়া, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আর হচ্ছে বয়ার মডেল হচ্ছে M1DM। আর এই বয়ারটি যদি ক্রয় করে থাকেন আপনি তাহলে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে এখানে একটা কেবল দেখতে পারতেছি, ফাস্ট চার্জিং কেবল, এটার প্রাইস হচ্ছে 280 টাকা, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর আরেকটা ফাস্ট চার্জিং কেবল, এটা হচ্ছে 27 ওয়াটের, এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। আপনি অ্যাপেল ফোন চার্জ দিতে পারবেন এটা দিয়ে। এখানে লেখা আছে আইফোন, তারপরে আইপ্যাড, তারপরে আইপড, এগুলা কিন্তু এটা দিয়ে চার্জ দিতে পারবেন। আর এটা কিন্তু একদমই অরিজিনাল, আর এটার প্রাইস হচ্ছে 1050 টাকা। তারপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে 3-in-1, এটা কিন্তু আপনি একসাথে 3টা মোবাইল চার্জ দিতে পারবেন, সে অপশন কিন্তু এটাতে আছে। আর এটার প্রাইস হচ্ছে 400 টাকা। তারপরে ডান পাশে আরও একটি আছে 3-in-1 চার্জিং কেবল, এটার প্রাইস হচ্ছে 550 টাকা। এটাও কিন্তু জয়রুমের, একদম জয়রুমের অরিজিনাল প্রোডাক্ট। আমাদের কাছে যা পাবেন আপনি সব কিন্তু অরিজিনাল, একদম অফিসিয়ালি প্রোডাক্ট। তারপরে এখানে আরও কিছু কেবল আমরা দেখতে পারতেছি জয়রুমের সি টাইপের। আর ফাস্ট চার্জিং কেবল, এটার প্রাইস হচ্ছে 300 টাকা। তারপরে এটার প্রাইস হচ্ছে 300 টাকা, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে এইখানে একটা অ্যাডাপ্টার সহ চার্জিং কেবল আছে, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা, 25 ওয়াট চার্জিং কেবল। তারপর ডান পাশে আরও একটি আছে, এটার প্রাইস 1400 টাকা, এটা হচ্ছে 30 ওয়াটের। তারপরে 20 ওয়াটের আছে, এটা হচ্ছে 1250 টাকা। তারপরে অ্যাঙ্করের কিছু আছে আমরা দেখতে পারতেছি। তারপরে ডান পাশে অ্যাঙ্করের কিছু আছে, এটার প্রাইস হচ্ছে 4200 টাকা অ্যাডাপ্টার, আর হচ্ছে 18 মাস সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর একটা আছে 2900 টাকা, এটাও 18 মাস সার্ভিস ওয়ারেন্টি। তারপরে 2400 টাকা, এটা হচ্ছে 30 ওয়াট 313 চার্জার, অ্যাঙ্কর 313 চার্জার, 30 ওয়াট চার্জিং। এগুলো কিন্তু সব ফাস্ট চার্জার এবং ওয়ারেন্টিও বেশি, 18 মাস ওয়ারেন্টি এবং একদম অফিসিয়ালি প্রোডাক্ট। এবং প্রাইসটা তো অবশ্যই একটু ভালো হবে, কারণ অফিসিয়াল জিনিসের প্রাইসটা একদম ভালো হয়। এবং অ্যাডাপ্টারটাও আপনি একদম হাই ফাস্ট অ্যাডাপ্টার পেয়ে যাবেন। তারপর আমরা যদি এখানে আরও কিছু দেখি জয়রুমের, এইখানে কিন্তু আরও আছে, এটার প্রাইস হচ্ছে 700 টাকা। সি টাইপ টু সি টাইপ, এটা হচ্ছে 100 ওয়াট, এটা হচ্ছে 100 ওয়াট, 2 মিটার 100 ওয়াট এখানে লেখা আছে। তারপর যদি ডান পাশে আরও একটা দেখি, এটা হচ্ছে 550 টাকা। এইগুলা দিয়ে কিন্তু আপনি আইফোন চার্জ দিতে পারবেন। তারপরে ডান পাশে আমরা কিছু আরও দেখতে পারতেছি, এগুলার প্রাইস হচ্ছে 250 টাকা করে, বি টাইপ সি টাইপ। তারপরে নিচে যদি আরও একটা আমরা দেখি অ্যাডাপ্টার, এটা হচ্ছে 20 ওয়াটের অ্যাডাপ্টার, এটা হচ্ছে 900 টাকা প্রাইস। আর এটা কিন্তু হোকো, একদম হোকো অরিজিনাল। তারপরে এই পাশে আরও একটা আছে 12 ওয়াট ডিসি আউটপুট, এটা হচ্ছে 1250 টাকা। এটা একটা মজার বিষয় হলো, একটা তো অ্যাডাপ্টার থাকবেই, এখানে কিন্তু 2টা পোর্ট আছে চার্জ দেওয়ার জন্য। তারপরে এইখান থেকে আরও 3টা জিনিস বের হবে, আবার 2টা জিনিস বের হয়, আপনি চার্জ দিতে পারবেন একসাথে অনেকগুলো, কিন্তু এটা দিয়ে চার্জ দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা। তারপরে আমরা যদি একটু উপরের দিকে দেখি, এখানে কিছু কেবল আছে সি টাইপ টু সি টাইপ, এটার প্রাইস হচ্ছে 400 টাকা, স্যামসাংয়ের অরিজিনাল ফাস্ট চার্জিং সি কেবল, আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। 25 ওয়াটের অ্যাডাপ্টার আছে স্যামসাংয়ের, এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। তারপরে আমরা দেখতে পারতেছি 45 ওয়াটের অ্যাডাপ্টার আছে সি টাইপ, এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। তারপরে এই যে এটা কিন্তু খুবই জনপ্রিয় গুগল টিভি রিয়েলমি 4K
স্মার্ট গুগল টিভি স্টিক। আর এটার প্রাইস হচ্ছে কিন্তু 6000 টাকা, আর 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা দিয়ে দেখতে পারবেন আপনি নেটফ্লিক্স, ইউটিউব প্রাইম ভিডিও, ইউটিউব মিউজিক শুনতে পাবেন। এবং রিয়েলমি 4K স্মার্ট গুগল টিভি স্টিক এটার নাম। আর এটা ক্রয় করলে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে এখানে আরও কিছু আমরা কেবল দেখতে পারতেছি। একটা দিয়ে আপনি 3টা চার্জ দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 480 টাকা, 3 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে এখানে রিয়েলমির অ্যাডাপ্টার তো আমরা প্রথমেই দেখে নিয়েছি। তারপরে এখানে কিছু আমাদের হেডফোন আছে, এই যে এখানে কিছু হেডফোন আছে, জয়রুমের আছে, সি টাইপের আছে। আর এইগুলো কিন্তু জয়রুমের সি টাইপের হেডফোন। আপনারা যদি আমাদের টেকডেন শপে আসেন তাহলে ফিজিক্যালি এইভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে এখানে কিছু বক্স আছে, এখানে আরও একটি বড় বক্স আছে, এটার প্রাইস হচ্ছে 7300 টাকা। তারপরে এইখানে আরও একটা আছে JBL এর 4450 টাকা, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে আমরা যদি এই পাশে একটু আসি, এই পাশে কিন্তু অরিজিনাল অ্যাপেলের অ্যাডাপ্টার দেখতে পাবেন আপনারা। এই যে এগুলো কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল অ্যাপেলের অ্যাডাপ্টার। এগুলা কিন্তু আপনি 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে 1600, 1200, 1000, 2600। এটা হচ্ছে হেডফোন, অ্যাপেলের অরিজিনাল হেডফোন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। তারপরে আমাদের কাছে কিন্তু আপনি পেন ড্রাইভ পেয়ে যাবেন, 32 জিবি আছে, তারপরে 64 জিবি আছে, তারপরে 256 জিবি আছে, 128 জিবি আছে। পেন ড্রাইভও কিন্তু পেয়ে যাবেন। শুধু মোবাইল না, মোবাইলের পাশাপাশি কিন্তু গ্যাজেট আইটেম সবগুলা সেল করে থাকি। আর আপনি যদি আমাদের টেকডেন শপে আসেন তাহলে সব মোবাইল তো পেয়েই যাবেন, পাশাপাশি গ্যাজেট আইটেম কিছু পাবেন। পাওয়ার ব্যাংক আছে আমাদের কাছে, এই যে পাওয়ার ব্যাংকের একটা ভিডিও আছে। তারপর TWS আছে, নিক ব্যান্ড আছে। আপনি যদি আমাদের টেকডেন শপে আসেন তাহলে ফিজিক্যালি এইভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আমি সামান্য একটা আইডিয়া দিয়ে দিলাম যে আমাদের টেকডেনের দ্বিতীয় শপে কি কি আছে। তো এগুলো পারচেস করতে অবশ্যই আপনারা আমাদের অনলাইন ভিজিট করতে পারেন, বা আমাদের টেকডেনের দ্বিতীয় শোরুমে আপনারা চলে আসতে পারেন। তো আমি ভিডিও স্ক্রিনে আমাদের টেকডেনের নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা যোগাযোগ করে আমাদের টেকডেনের দ্বিতীয় শোরুমে চলে আসতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আশা করি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ।